এই কাঁটা জাতীয় বিষাক্ত ফলগুলো আজকে আমি একাই খাবো। হ্যাঁ রে খ্যাপা, তুই যদি একাই এসব খেতে পারিস তাহলে আমি সব রান্না করে দেবো তোকে, দেখবো কেমন পারিস খেতে। এই ভাই বোন মিলে সব সময় কি করে কে জানে। সাবধানে ফলটা কাটিস বোন, দেখিস হাতে কাঁটা না ঢুকে যায়। হ্যাঁ ঠিক আছে, আমি সাবধানেই কাজটা করছি। এই ফলটি খেতে কি রকম লাগবে হয়তো আমরা জানি না, তাই একটাই প্রথমে খেলাম, যদি ভালো লাগে তারপর সব খেয়ে নেব। তার আগে এই ফলটিকে এরকম সমানভাবে ফালা ফালা করে কেটে নেব। তারপর এই কাঁটা জাতীয় বিষাক্ত ফলের উপর একটু নুন লঙ্কা দিয়ে পুড়তে দিয়ে দেব। যতক্ষণ এই ফলটি পুড়ছে ততক্ষণ তোমরা ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। কয়েরি সব, তোরা কোথায় চলে গেলি? জলদি জলদি চলে আয়, ফলটি খেয়ে বল দেখি কেমন হয়েছে। এরকম টেস্টি ফল কোথাও পাবি না।